আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেলের আজকের রেসিপিতে। বাজারে কিন্তু এখন পুরো দমে পাকা আমের মৌসুম চলতেছে, তার উপর পড়তেছে প্রচণ্ড গরম। তাই তো আজকে আমি আপনাদের জন্য এই গরমে খুবই রিফ্রেশমেন্ট একটা ড্রিঙ্ক নিয়ে এসেছি, সেটা হলো পাকা আমের লাচ্ছি। খুবই মজাদার এবং স্বাস্থ্যকর উপায়ে তৈরি করতে পারেন আমাদের আজকের এই রেসিপিটি। তাহলে চলুন দেখে নিই কিভাবে তৈরি করা যায় পাকা আমের লাচ্ছি। লাচ্ছি বানানোর জন্য আমি প্রথমে একটা ব্লেন্ডারের জগে কয়েকটা আম কেটে নিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে পুরোপুরি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে যখন দেখবেন এর মধ্যে আর কোনো আমের দানা দানা ভাব নেই, তখন এর মধ্যে দিয়ে দিবেন 1 কাপ পরিমাণ মিষ্টি দই, 1 কাপ পরিমাণ ভ্যানিলা আইসক্রিম। আপনারা এখানে ম্যাঙ্গো আইসক্রিমটাও ইউজ করতে পারেন, আমার কাছে ছিল না তাই করিনি। দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দিব কয়েক টুকরো বরফ। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। তারপর সবগুলো উপকরণকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব, যতক্ষণ পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে যায়। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেছেন এটা কত পরিমাণ ঠিক হয়েছে। আপনারা চাইলে এটার সাথে আরেকটু পানি অ্যাড করতে পারেন, তবে আমার কাছে সেটা ভালো লাগে না। তারপর আমি দুটো গ্লাসে ঢেলে সার্ভ করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার মজাদার ঝটপট আমের লাচ্ছি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।